ভূমিকম্প হবে আপনার অ্যান্ড্রয়েড ফোন আপনাকে সিগন্যাল দিবে যে এখন ভূমিকম্প হচ্ছে। তো এই ভূমিকম্প হচ্ছে আপনাকে মোবাইল কিভাবে সিগন্যাল দিবে এবং কেন দিবে এবং কতক্ষণ সময় পর দিবে এবং কিভাবে এই অ্যালার্মটি এই সেটিংটি আপনারা আপনার মোবাইলে সেট করবেন, চলুন এবার আমরা দেখে নেই। প্রথমে আমরা চলে যাব মোবাইলের অ্যান্ড্রয়েড ফোন সেটিংয়ে। মোবাইল অ্যান্ড্রয়েড ফোন সেটিংয়ে আমরা এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে আমরা লিখব EART এই যে আর্থকুইক অ্যালার্ট, এই সেটিংটিতে আমরা চলে যাব। এখানে আপনারা যখন ঢুকবেন তখন দেখবেন আপনার সেটিংটি হয়তো অফ করা থাকতে পারে, তখন আপনারা এটা অন করে দিবেন এবং অন করে দিলে আপনারা লোকেশনটা এখানে অন করে দিবেন। আপনার যে ফোনে লোকেশন আছে লোকেশনটা অন করা থাকবে। তারপরে আপনারা এই নিচে চলে যাবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন আর্থকুইক যে ডেমো এস্টিমেটেড, এই জিনিসটা আপনাকে দেখাচ্ছে কিভাবে আপনারা ড্রপ, কভার, হোল্ড, ঠিক এইভাবে আপনারা সেট করে রাখলে আপনারা মোবাইলে এইভাবে আপনাদের কাছে অ্যালার্ম বেজে উঠবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভূমিকম্প হয়েছে। থ্যাংক ইউ বন্ধুরা, ভালো থাকবেন, গুড বাই।